ঘন জঙ্গলের ভেতর আজ অদ্ভুত নীরবতা। গাছেরা যেন ক্লান্ত, পাখিরা পাইছে না। জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে বাঘ শঙ্কর, আর বানর লাফাচ্ছে গাছের ডালে। শঙ্কর হয়ে, এই জঙ্গল তো সবসময় আলোর মতো ঝলমল করে, আজ এত অন্ধকার কেন? ওদিকে গাছের ডালে লাফাতে লাফাতে বানর মিঠু এসে বলল। মিঠু, শঙ্কর দাদা, বড় সমস্যা হয়েছে। রাতের রানী ফুলটা নেই, সেই ফুল ছাড়া জঙ্গল আলো পায় না। শঙ্কর চমকে উঠল। প্রাণীরা গিয়ে হাজির হলো পুরনো বটগাছের নিচে। কচ্ছপ গোবো শান্তভাবে বসেছিল। গোবো ভিড় কণ্ঠে, রাতের রানী ফুল নিজে নিজে হারায় না, কেউ বা কিছু তাকে নিয়ে গেছে। আমি একটা ছায়া দেখেছিলাম, ভয়ঙ্কর ছায়া। শঙ্কর, ছায়া? কেমন ছায়া? গোবো, অনেক লম্বা, পাখা আছে, কিন্তু ডানা মেলে না। সে খুব দ্রুত চলে, তাকে ধরতে চাইলে সাহস আর বুদ্ধি দুটোই লাগবে। হরিণ রিনি ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলল, রিনি, আমি সারা বনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খুঁজলাম। রাতের রানী ফুল নেই, কেউ হয়তো চুরি করেছে। শঙ্কর, জঙ্গল অন্ধকার হয়ে গেলে সব প্রাণী বিপদে পড়বে। আমাদের কিছু করতে হবে। মিঠু গাছ থেকে নিচে এসে বলল। মিঠু, আমি জানি, কে জানে? কচ্ছপ গোগো, সে বহু বছর ধরে এই জঙ্গলের রহস্য জানে। শঙ্কর, মিঠু, রিনি আর গোবো সবাই একসঙ্গে অভিযানে বের হলো। জঙ্গলের গভীরে তারা অদ্ভুত ঠান্ডা বাতাস অনুভব করল। রিনি নিশ্চিন্তা, এত ঠান্ডা কেন? গরমের সময় তো। মিঠু, মানে নিশ্চিত কেউ জাদু করেছে। হঠাৎ সামনে ছায়ার মতো একটা লম্বা দেহ দেখা গেল। ছায়াপ্রাণী গম্ভীর গলায় বলল, ছায়াপ্রাণী, তোমরা এখানে কেন এসেছ? শঙ্কর সাহসীভাবে, আমরা আমাদের জঙ্গলের আলো ফিরিয়ে আনতে এসেছি। রাতের রানী ফুলটা ফেরত দাও। ছায়াপ্রাণী নিঃশ্বাস ফেলে বলল, ছায়াপ্রাণী, আমি ফুলটি চুরি করিনি, আমি তা রক্ষা করেছি। কেউ এটাকে নষ্ট করতে চাইছিল, তাই লুকিয়ে রেখেছি। সবাই অবাক। মিঠু, কিন্তু তুমি আমাদের বলেননি কেন? ছায়াপ্রাণী, কারণ আমি কাউকে বিশ্বাস করি না, অনেকবার প্রতারণা পেয়েছি। গোবো সামনে এসে মৃদু হেসে বলল। গোবো, কিন্তু আমরা তোমাকে বিশ্বাস করতে এসেছি। ছায়াপ্রাণী রাতের রানী ফুলটি বের করে দিল। ফুলটি আলো ছড়াচ্ছে যেন ছোট্ট চাঁদ। ছায়াপ্রাণী, নাও, তোমাদের জঙ্গলকে বাঁচিয়ে দাও। শঙ্কর মাথা নিচু করে বলল। শঙ্কর, ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আমরা হয়তো কখনোই ফুলটা পেতাম না। সবাই মিলে ফুলটি জঙ্গলের মাঝখানে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে আলো ছড়িয়ে পড়ল, গাছেরা চকচক করতে লাগল, পাখিরা গান শুরু করল।